তাড়াতাড়ি যাই, আমি তো আজকে আমার শ্বশুর বাড়িতে যাবো। আরে বাপরে, এই ছেলে তুমি এটা কি করলে? তুমি কেন আমার স্বর্ণের জুতাটা নষ্ট করে দিলে? পাগল ছেলেটা তো আমার স্বর্ণের জুতাটা নষ্ট করে দিয়ে গেল, এক্ষুনি আমাকে জুতাটা ধুতে হবে। আরে বাপরে বাপ, বাবা তুমি না আমার নানুর বাড়ি বেড়াতে যাচ্ছিলে, কিন্তু আবার চলে এলে কেন? আরে চিঙ্কি আর বলো না, আমি তো তোমার নানু বাড়ি বেড়াতেই যাচ্ছিলাম, একটা পাগল ছেলে আমার স্বর্ণের জুতাটা ময়লা করে দিয়ে চলে গেলে, তাই তো আমি এটা ধুতে এসেছি। আরে বাপরে বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? জুতা ধোয়ার জন্য এত বড় মেশিন লাগে? আরে চিঙ্কি বেটা, স্বর্ণের জুতা বলে কথা, এত বড় মেশিন লাগবে না তো কি হবে? এই তো দেখো এখন হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে তোমার নানু বাড়িতে যাই। বন্ধুরা, তোমরা সবসময় তো মেয়েদের নাচানাচির ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, আজ দেখবো আল্লাহ তাআলার নামের জন্য কয়জন লাইক সাবস্ক্রাইব করো।